বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জনতার রান্নাঘর থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপি করব সেটা হচ্ছে চিকেন একটা রেসিপি। খেতে অসাধারণ, কিন্তু মশলা অনেক কম। যাই হোক, এই জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আধা গ্লাসের মতন পানি দিয়ে দিলাম। এখানে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিলাম। এখানে 4টার মতন পেঁয়াজ আছে, সেটা দিয়ে দিলাম। 8 কোয়া দিয়ে দিলাম রসুন। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে আমি সিদ্ধ করে নিলাম। 7-8 মিনিট সিদ্ধ করেছি। এখন সিদ্ধ হয়ে গেছে, এটাতে পানি আছে। পানিটা সহকারে ব্লেন্ড করে নিব, পানিটা ফেলবো না। 2টা স্টিক দারুচিনি আর 6টা এলাচ দানা। এখানে 1 চামচ ভরে ভরে আমি নিয়েছি ধনিয়ার গুঁড়া। এখানে আমি আধা চামচ মতন হোয়াইট পেপারটা দিয়ে দিব। মশলাটা বেশ ছিটতে, সেই জন্য আমি এখানে ঢাকনা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কেজি নিয়ে নিয়েছি চিকেনটাকে ধুয়ে তারপরে ঝরিয়ে রেখেছিলাম, কোনো পানি নেই। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আমি এখন দই দিয়ে দিব, আর দইটা দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আধা কাপ দইটা ভালো করে মিশিয়ে দেই। প্রায় 20-25 মিনিট লাগে এটাকে আমি কষিয়ে নিয়েছি। একদম নরম হয়ে গেছে কষাতে কষাতে, তেমন আর কোনো পানি দেওয়া লাগবে না। যাই হোক, ঘন কিছুটা দুধ আর দুধের সর দিয়ে দিলাম। দুধের সরটা দেওয়ার পরে আমি 2 মিনিট চুলায় রাখলাম। এখন এটা আমি নামিয়ে রাখবো। এখানে 1 চামচ বাটার দিয়ে দিলাম। এখানে কতটুকু আদা দিয়ে দিলাম। অর্ধেকটা ক্যাপসিকাম দিলাম। একটা মানে লাল মরিচ। আর এখানে একটা টমেটো, সেটাকে আমি বিচি ফেলে দিয়ে তারপরে কেটে নিয়েছি। 1 চিটকি লবণ দিয়ে দিচ্ছি। আমি সটে করে নিয়েছি। আর এখন এগুলো দিয়ে দেবো এই চিকেনের ভিতরে। সবজিগুলো চিকেনের সাথে মিশিয়ে নিব। শাহি চিকেনটা আমার হয়ে গেল। খুবই হেলদি একটা রেসিপি করলাম। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। বাচ্চারা যেমন পছন্দ করবে, বড়রা করবে ওরকমই পছন্দ। যাই হোক, এটা আপনারা সব কিছুর সাথে খেতে পারবেন। পরোটা, রুটি, পোলাও, তারপরে ভাতের সাথে তো খেতেই পারবেন। যাই হোক, হয়ে গেল আমার রেসিপিটি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো, সুস্থ এবং নিরাপদে রাখুক এই দোয়া করি। আল্লাহ হাফেজ।